হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা দেখো দুজন আজকে আবার চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও করতে। তাই কি খাবার নিয়ে চ্যালেঞ্জ করব? এই চ্যালেঞ্জ ভিডিও নয়, সরি চ্যালেঞ্জ ভিডিও নয়, হিচকি ভিডিও করবো। অবশ্য আমি ট্রাই করবো, জানি না আমার হিচকি হবে কিনা, কিন্তু ওর হিচকি হবে আমি জানি। তো তোমরা দেখো যে কটা হিচকি হয়, তা কি খাবারটা নিয়ে হিচকি ভিডিও করবো। চ্যালেঞ্জ ভার্সেস হিচকি দুটোই চ্যালেঞ্জ হবে, যেহেতু দুজনেই খাবার নিয়ে বসেছি। তো কে ফার্স্ট খেতে পারে, আবার হিচকিটাও কার ফার্স্ট ওঠে, দুটোতেই কে জিতবে। এখানে চ্যালেঞ্জ আর হিচকি দুটোই, হিচকিরও চ্যালেঞ্জ আর ইটিং শো এর চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, খাবারটা নিয়ে মোটামুটি ও বলছে যে মানে চ্যালেঞ্জ হবে কে ফার্স্ট হয়। তো ফার্স্ট আমি হয়ে যেতে পারবো হয়তো, ওর থেকে আগে খেয়ে। বেশি বকবক না করে শুরু কর। আচ্ছা বেশি বকবক না করে শুরু করবো। খাবারটা দেখি আমাদের কি খাবার দিয়ে হিচকিটা করবো আমরা। তো যদি না হয় আমি আগেই সারেন্ডার হয়ে যাচ্ছি, আর হিচকি কিন্তু আমার নাও হতে পারে। যদি হয় তো ভালো, ফার্স্ট হয়ে দেখাবি, একটা চ্যালেঞ্জে জিতে দেখাবে। ঠিক আছে, তো চলো তোমাদেরকে এবার দেখেই তারপর খাওয়া শুরু করি। এই দেখো আজকে আছে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম, দুজনেরই সেম সেম আছে। এই দেখো, আর এত দূরে আর এই যে স্যালাড আছে, পেঁয়াজ শসা, আর এখানে আছে কাঁচা লঙ্কা হিচকি করার জন্য, আর কাঁচা লঙ্কা খাওয়ার জন্য নুন, এটা তো লাগবেই, আর জল। এই হচ্ছে খাবার। এটা কেটে দিবি এতটা। চলো তাহলে শুরু করো। আর আমরা যদি খেতে খেতে হাসি, তো হাসাটা ইগনোর করবে। আমাদের সামনে একজন বসে আছে হাসানোর জন্য। যদি আমরা খেতে খেতে হাসি, তো আমাদের হাসিটাকে ইগনোর করবে। খাওয়াটাকে শুরু করছি, দেখবে। তো কে চলো ফার্স্ট খেতে পারে আর কার ফার্স্ট হিচকি হয়। এই লঙ্কা ভেঙে ফেলি আগে আমি। লঙ্কা আগে নিয়ে নিয়েছি। ক্যামেরাটা সামনে আনবি ঠিক? তুইও কিন্তু ভালো বল, আনবো না আনতে হবে না, শুরু কর। গালে হাত দিয়ে বসে আছে একজন। হাসাবেন নি। জল খাওয়া যাবে তাই তো? একটু জল খেতে হবে। গলায় লেগে গেছে। হিচকি উঠে গেছে। জলটা খাবো ভাবলাম। ক্যামেরাটা সামনে দাও তো। তোরই হবে, আমি বুঝেই গেছি। আমার তো হবে না হিসেবে আমি জানি। তোকে খেতে হবে না। গলায় পুরো লেগে গেছিল, জল খেতেই হলো। আর মিষ্টি হবে? হতো। আমার তো হিচকি হবে না, তো খাওয়াটা ওদিকে ফিস করতে হবে। স্টার্ট। 3টে লঙ্কা খেলাম, এখন হিচকি কিন্তু হয়নি আমার। আমার 3টে হবে। সোজাই বস।
দিদি লঙ্কা খেয়ে যাচ্ছে তাও আর হিচকি হচ্ছে না, জলও খায়নি, আমি জল খেয়ে নিয়েছি তাও হিচকি হয়ে যাচ্ছে। জলটা খেয়ে নিলাম বলে একটু কমে গেল। এসে অবশ্য মনে হচ্ছে আসবে। আমার 4টে হয়ে গেছে লঙ্কা। এসিটা বন্ধ করি। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এত লঙ্কা খেয়েছি। আমার কিন্তু 4টে লঙ্কা খাওয়া হয়ে গেছে, এখনো কিন্তু হিচকি হয়নি, দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো জলও খাইনি। আমি কতগুলো খেলাম দেখ, 4টে, তো কত 5টে হয়ে গেছে, আমারও 5টা হয়ে গেছে। ক্যামেরাটা সামনে নিয়ে এলাম। আর লঙ্কা খেতে পারবো না, ভালো লাগছে। হিচকিটা থেমে গেল। আমি ফার্স্ট একই সাথে। ঝাল কিন্তু প্রচন্ড। দেখো এতক্ষণ আমি পুরো ভাতটা খেলাম, রাইসটা, এতগুলো লঙ্কা, 6টা লঙ্কা খেয়েছি, একটু জল খাইনি, পুরো একদিক কিন্তু জ্বালা করছে, হেঁচি কিন্তু একটাও হলো না। এবার আমি কি করবো বলো? 2 দিন রুটি খেয়ে ট্রাই করেছি, হয়নি, সেই জন্য ভাবলাম যে ভাত খেয়ে ট্রাই করবো, তো সেটা করলাম, তাতেও হলো না। এবার আমি জল খেয়ে নিচ্ছি, কিন্তু আর পাচ্ছি না। প্রচন্ড ঝাল, আর দেখলে তো যে কি অবস্থা। কিন্তু আমার কন্টিনিউ হিচকি হয়নি, হিচকি হলো না, মাঝে মাঝে কটা হিচকি উঠেছে, জল খেয়ে নিয়েছি বলে থেমে গেছে, কিন্তু ওর হয়েছে হিচকি, আমার কিন্তু হলো না। তো কি আর করা যাবে, চলো ভিডিওটা এই পর্যন্তই। এত ঝাল লাগছে, কথা বলতে পারছি না। বাই, সবাই তো আর হচ্ছে না, তো ভিডিওটা কন্টিনিউ করে কিছু হবে না, তো এখানে অফ করতে হবে। বাই। তো চ্যালেঞ্জ ভিডিওতে দুজনেই সেম একসাথে শেষ হয়েছে। দিদি জল খাইনি, আমি জল খেয়েছি, আমার হিচকিও হয়েছে, কিন্তু দুটোতেই আমি জিতেছি তাতে।
বাই সবাইকে। হিচকি আর হবে না।